আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়া আমি ভালো আছি। রীতিমতো দেখতে পাচ্ছেন সিঙ্গার রেফ্রিজারেটর নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই কমেন্ট করতেছেন যে সিঙ্গার ভিতরে ছোট, মিডল, বড় এবং মানে এটার ভিতরে যা যাবতীয় ইয়াগুলো আছে সকল কিছু আমি আপনাদের সাথে আজকে পরিচয় করে দেবো। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা কত দাম, কীভাবে দেখে কিনবেন, কীভাবে সিঙ্গার এটা 1 নাম্বার কিনা বা প্লাস্টিক, হ্যাঁ, গুণগত মান ঠিক আছে কিনা, হ্যাঁ, ফ্রিজ ফ্রিজটা যান অনেকদিন লং লাস্টিং করে, ওইটা সকল কিছু আমি আজকে দেখাই দেবো। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে, হ্যাঁ, সকল সাইজের ফ্রিজ এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে দেখেন ছোট বড় মিডল, হ্যাঁ, তারপর ডাবল দরজা, তারপর সকল কিছু আমাদের এখানে আমাদের শোরুমে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর আমরা যে ডিসকাউন্ট দেবো, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কত এই ডিসকাউন্ট দেবে না, তাহলে দেখতে পাচ্ছেন আমরা আজকে কি ধামাকা ডিসকাউন্ট দেব। রিভিউটি চালু করার আগে মার্ক কথা বলে নেই, এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি C21, এটা কারা পাবেন? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন 2টা ভিডিও কমপ্লিট করবেন। মানে 2টা ভিডিও কীভাবে কমপ্লিট করবেন আমি আপনারা বলি। যেমন আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই একটা ভিডিওতে আপনি দেখতে আসেন, আরেকটা ভিডিও প্লাস আরেকটা ভিডিও দেখবেন, তাহলে প্রতিদিন এরকম 2টা ভিডিও আমার দেখবেন, তাহলে আপনার নোটিফিকেশনটা আমার কাছে আসবে এবং একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। এই 4টা জিনিস আপনি কমপ্লিট করতে পারলে, যারা এই 4টা জিনিস কমপ্লিট করবে তাদেরকে আমি এক্সট্রা ডাটা এন্ট্রি করে যেটা আমি লটারি ড্র করবো, যে বিজয়ী হবে তাকে রিয়েলমি C21 দেওয়া হবে। 3টা পুরস্কার দেবো, একটা হচ্ছে ইনফিনিক্স 2GB র্যাম, হ্যাঁ, 64GB সেট মেমোরি, আর এটা হচ্ছে আপনার রিয়েলমি C21, এটার প্রথম বিজয়ী পাবে 4GB র্যাম 64GB সেট মেমোরি, আর তৃতীয় বিজয়ী পাবে 5,000 টাকা। ঠিক আছে, আর দেরি না করে আমার ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ, অনেক সুন্দর দেওয়া আছে ফ্রিজের কালারগুলা। আমি আপনাদের দেখাই একটা একটা করে। আমি একটা ফ্রিজ থেকে আমি আপনাদের সকল কিছু বুঝিয়ে দেবো। প্রত্যেকটা ফ্রিজ সেম সেম কাহিনি বা সেম 19-20 আর কি, ঠিক আছে। সকল আমি একটা থেকে আপনাদের সকল নোটিশ আজকে দেখে দেব। দেখুন, এটা হচ্ছে 180 মডেলের আর কি ফ্রিজ এটা, ঠিক আছে। 180 মডেলের ফ্রিজ, এটা সিঙ্গের ভিতরে অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে মানসম্পন্ন। হ্যাঁ, আমি আপনাদের আগে বলে দিই কী কী দেখে ফ্রিজ কিনবেন। সর্বপ্রথম আপনি যে টাইমে ফ্রিজ কিনবেন, ওই টাইমে দেখবেন ফ্রিজের গায়ে এরকম আড়শোশো গ্যাস দ্বারা তৈরি আছে কিনা। কেননা যদি আপনার আড়শোশো গ্যাস দ্বারা তৈরি থাকে, আপনার ফ্রিজটা মান সম্পূর্ণ ভালো থাকে এবং খাবার ফ্রেশ থাকে, ঠিক আছে। হ্যাঁ, ফ্রিজটা অনেকদিন লং লাস্টিং করে। তারপর তারপর কেনার সময় ভালো করে দেখে নেবেন এখান থেকে বড় কোনো ফাঁকা আছে কিনা, বা চেম্বার কোনো ফাটা আছে কিনা, হ্যাঁ, বা এমনি কোনো ট্যাপ টুপ আছে কিনা, এগুলো ভালো মতো দেখে নেবেন। কেননা যে এইগুলো দিয়ে হাওয়া লিক করে, হ্যাঁ, হাওয়া লিক করে আপনার ফ্রিজে অনেক সমস্যা করে। হ্যাঁ, বাট মানে ইয়াটা হলো এই ছোটোখাটো জিনিস থেকে আপনি একটা ফ্রিজ আস্তে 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 দুর্বল হয়ে পড়ে আর কি। এগুলা প্রথমে কেনার সময় ভালো মতো খেয়াল করে কিনবেন। আমাদের কাছ থেকে নেন আর অন্য কোথাও শোরুম থেকে নেন, এটা কোনো ব্যাপার না, কিন্তু এগুলো ভালো মতো দেখে নেবেন। কারণ 1 টাকা 2 টাকা দাম একটা পণ্য কিনতে, 1 টাকা 2 টাকা একটা পণ্য না, বুঝছেন না, একটা পণ্যর দাম 30 40 35, হ্যাঁ, এরকম। সিঙ্গেল ফ্রিজ তো আপনারা জানেনই। আর কোনো প্রকার সমস্যা থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর এটার ডালার সিস্টেম ধরার হলো উপরে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডালা ধরার সিস্টেমটা উপরে দিয়ে দিছে, অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। হ্যাঁ, তারপর এগুলা যেটা আমি নিবেন, এটা 100% কপারের কিনা তামার কিনা এগুলো দেখে নেবেন। যদি আপনি এটা পাইপটা যদি আপনার অ্যালুমিনিয়াম বা লো হয়, তাহলে তো এটা অনেকদিন লং লাস্টিং করবে না, অতি শীঘ্রই এটা আপনার জং ধরবে বা লিক করবে, হ্যাঁ, এরকম। আর কম্প্রেসারটা ঠিক আছে কিনা, হ্যাঁ, চালু দিয়ে তামার কিনা ওটাও দেখে নেবেন, হ্যাঁ, নইলে তো অনেক প্রবলেম হবে। আর একটা জিনিস এটাই আর কি, দেখেন এটাতে এক্সট্রা একটা চৌকি দেওয়া আছে ভিতরে, দেখেন এই যে চৌকি, এখানে আপনি মূলত রাখার ওটা হলো যেমন পেঁয়াজ রসুন বা আলু বা মানে আপনার যেটা এক্সেসরিজ আর কি, যেটা আর কি রাখতে পারেন আর কি, সেটা আপনার পার্সোনালি বিষয়। এই জন্য এটা এক্সট্রা চৌকি দিয়ে দিছে, ঠিক আছে, এক্সট্রা চৌকি দিয়ে দিছে। মোটামুটি আমি আপনাদের যে কোয়ালিটিগুলো দেখেছি না, এগুলো আপনি যদি দেখে ভালো মতো ফলো করেন, তাহলে ইনশাল্লাহ আর কোনো মানে
ইনশাল্লাহ অনেকদিন লং লাস্টিং করবে। আপনি শুধু এগুলো দেখে নেবেন, ঠিক আছে? আর এগুলা ভালো মতো দেখবেন এই প্লাস্টিকগুলো ঠিক আছে কিনা। মূলত মেন সমস্যাগুলো হয় প্লাস্টিক থেকে। যদি দেখেন আপনার ফ্রিজে পানি ছেড়ে দিচ্ছে, বরফ ধরা না, হ্যাঁ, অনেক ধরনের প্রবলেম দিতেছে, তাহলে প্লাস্টিকগুলো খুলে একটু কুসুম গরম পানি দিয়ে লেবু দিয়ে একটু মুছে দিবেন, তাহলে এগুলা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এই মেন হলো প্লাস্টিক থেকে। কেন প্লাস্টিক যদি হাওয়া লিক করলে আপনার ফ্রিজে অনেক ধরনের সমস্যা দেওয়া শুরু করে ওই টাইম থেকেই, ঠিক আছে? আর এমনি হালকা কুসুম সামান্য একটু হুইল পাউডার, হ্যাঁ, লেবু, হ্যাঁ, আর এই 3টা পদে দিয়ে সামান্য ফ্রিজটা একটু মুছে দেবেন, তাহলে আপনার ফ্রিজ ঠিক থাকবে, ব্যাকটেরিয়া দূর হবে, ঠিক আছে? এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে, হ্যাঁ। এটা দেখতে পাচ্ছেন বর্তমানে 180 মডেলের ফ্রিজ। এটা বর্তমানে প্রাইস আছে 36,500 টাকা। আমাদের শোরুম থেকে নিলে ডাইরেক্ট 2,000 টাকা ডিসকাউন্ট মাত্র পড়বে 34,500 টাকা। আপনারা জানেন সিঙ্গার কোনো ডিসকাউন্ট নাই, ঠিক আছে? শুধু আমাদের শোরুমে পৌঁছার সাথে আমরা এই ডিসকাউন্টটা দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন সিঙ্গার, হ্যাঁ, 198 মডেলের ফ্রিজ। এটা অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। এটার ভিতরে অনেক কিছু অ্যাক্টিভ করা আছে, মোটামুটি এটার মতো সেম, হয়তো 19-20 এতটুকু। দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে, হ্যাঁ, অনেক ভালো একটা কোয়ালিটির ভিতরে। আপনারা জানেন সিঙ্গার একটা মানসম্পন্ন ব্র্যান্ড, হ্যাঁ। আপনারা বেশি কমেন্ট করতেছেন সিঙ্গার উপরে, তার জন্য আমি সিঙ্গার রিভিউ নিয়ে হাজির হয়েছি। আর যে কোনো রিভিউ লাগে, যে কোনো ফ্রিজের মানে তথ্য জানার লাগে, আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে, ঠিক আছে? এটার 198 মডেলের ফ্রিজ। এটার বর্তমানে প্রাইস আছে বেশি না, মাত্র 37,500 টাকা। আমাদের শোরুম থেকে নিলে মাত্র পড়বে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,500 টাকা পড়বে। এই একটা মডেলের ফ্রিজ। এটা অনেক সুন্দর একটা কোয়ালিটি, মানসম্পন্ন। আমি আরেকটা জিনিস এটার সাথে পরিচয় করে দিই। এখানে দেখতে পাচ্ছেন 2টা মামপড দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু শুধু আমাদের শোরুম থেকে এখন পেয়ে যাবেন। কোনো শোরুম থেকে এরকম মামপড পাবেন না, শুধু আমাদের শোরুম থেকে এরকম মামপডগুলো পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এটা 243 মডেলের ফ্রিজ। এটা অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। দেখেন এটা আরো বড়, হ্যাঁ, এদিকে যেতে আসবো এর দিকে আরো বড় পড়বে। দেখতে পাচ্ছেন 243 মডেলের ফ্রিজ। এটা, হ্যাঁ, ভিতরের অংশ এটা হচ্ছে ডিপের অংশ, আর ওটা হচ্ছে নর্মালের অংশ। দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটি। এটার বর্তমানে প্রাইস আছে মাত্র অনলি 41,500 টাকা। আমাদের শুনতে নিলে মাত্র পড়বে 39,500 টাকা। এটা হচ্ছে 273 মডেলের ফ্রিজ। এটা, হ্যাঁ, দেখেন এটা 273 মডেলের ফ্রিজ। এটা অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে, হ্যাঁ, ভালো একটা অনেক বড় একটা সাইজের ফ্রিজ, অনেক বড় এটা, হ্যাঁ। আপনারা চাইলে এটাও নিতে পারেন, এটাও অনেক ভালো। এটার বর্তমানে প্রাইস আছে মাত্র অনলি 45,500 টাকা। আমাদের শোরুম থেকে নিলে মাত্র 43,500 টাকা। এটে লাস্ট $1 ভিতরে সর্বোচ্চ বড় হয় 333 মডেলের ফ্রিজ। এটা দেখেন অনেক বড়, 800 গ্যাস দ্বারা তৈরি। তারপর, হ্যাঁ, 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, 800 গ্যাস দ্বারা তৈরি। কপার টিউব, হ্যাঁ, ফর বেটার কালিং, মানে কালারের কথা, কুলিং, অ্যান্টিব্যাকটেরিয়া, গ্যাস্ট্রিক, মানে অনেক কিছু অ্যাক্টিভ করা আছে এটাতে, ঠিক আছে? আপনারা চাইলে এই ফ্রিজটা নিতে পারেন। এটাতে আপনি ডিপের ট্রে আছে, দেখতে পাচ্ছেন এটা ডিপের ট্রে আছে। তারপর এখানে দেখেন ডোরগুলো আলাদা আলাদা। এখানে ডাবল 2টা দরজা, দোনটি আলাদা আলাদা। অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। আপনার চাইলে এই ফ্রিজটা নিতে পারেন, অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে, হ্যাঁ। দেখেন কত বড় ফ্রিজ এটা। এটার ভিতরে কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কারো যদি কালার প্রয়োজন হয় কালার দেওয়া যাবে। এটার বর্তমানে প্রাইস আছে মাত্র 48,500 টাকা। আমাদের শোরুম থেকে নিলে মাত্র পড়বে 45,500 টাকায় 333 মডেলের ফ্রিজ এটা, হ্যাঁ। আর যে কোনো ফ্রিজের, হ্যাঁ, রিভিউ লাগলে আমাকে কমেন্ট করবেন, তাহলে মনে করেন আমি আপনাদের
ওই কমেন্ট অনুযায়ী আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওয়ালটন, আমি বলে দেই কোন কোন ইয়াতে রিপ্লাই আমি দিতে পারবো, রিভিউ দিতে পারবো। ওয়ালটন, অরিয়ন, মিনিস্টার, হ্যাঁ, মার্সেল, কনকা, সিঙ্গার, ঠিক আছে? পাঁচটা ইয়াতে যে কোনো একটা কমেন্ট করবেন, মানে যে এই পাঁচটার ভিতর যে কোনো ফ্রিজের রিভিউর দরকার লাগলে আমাকে বলবেন, তাহলে আমি ওই কমেন্ট অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের যে ফ্রিজগুলো এগুলো করে বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অ্যাভেলেবেল। একটা আগে পে করতে হবে না, আপনাদের মানসম্পন্ন যেটা প্রোডাক্ট আর কি ওটা মানসম্পন্ন হাতে টাকা পাইলে আপনি ওইখান থেকে কুরিয়ারের মাধ্যমে পে করতে পারবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা ক্যাম্পেইনে অংশ করতে চান দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করবেন, আর প্রতিদিন 2টা ভিডিও কমপ্লিট করবেন। তাহলে আপনার নোটিফিকেশনটা আমার কাছে বেশি বেশি আসবে, তাহলে আপনি হতে পারেন একজন মোবাইল বিজয়ী, মানে একজন হতে পারেন বিজয়ী, আপনি বাংলাদেশ মানুষের সাথে পরিচয় হতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।